দেখুন আমার কাছে একটি পেশেন্ট এসেছে। আহ, তো তার এক্সরেটা যেটা দেখা যাচ্ছে যে এক্সরে যে শেপটা আছে প্রতিটা ভার্টিব্রার যে মাঝে যে একটা গ্যাপ আছে, স্পেস আছে, স্পেসটা দেখুন। এখানকার যে স্পেস গুলো আছে এখানকার স্পেস গুলো কমে গেছে, ঠিক আছে। L4-5 এর স্পেসটা কম আছে, L5-S1 আর তার থেকে আর একটু কম আছে, ঠিক আছে। তো আমরা এবং তার যে কার্ভেচারটা আছে এটা স্ট্রেট আছে, একদম সোজা, যার কারণে প্রেশারটা কিন্তু L5-S1 এই বরাবরটাই বেশি পড়ছে, ঠিক আছে। আমরা যদি তার এমআরআইটা দেখি, আহ, ওনার এক্সরেতে যেটা আমরা পেয়েছিলাম তার যে ডিস্ক স্পেসটা কম আছে। তো এখানে এমআরআই তে এসে আমরা সেই জিনিসটাই দেখছি যে দুইটা ডিস্ক ওনার স্পেস কম আছে, সেখানে ওনার ডিস্ক বাল্জ হয়েছে, ঠিক আছে। তো যার কারণে ওনার কোমরে ব্যথা হচ্ছে এবং ব্যথাটা ওনার নিচের দিকে নামছে, পায়ের নিচে নামছে। তো ওনার আমরা কাজটা শুরু করেছি, কনজারভেটিভ ট্রিটমেন্ট আমাদের যে থেরাপি প্রসিডিউর আছে সেই অনুযায়ী আমরা কাজ শুরু করেছি।